সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলা ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম জানাচ্ছি। আমি রয়জন আহমেদ। আজ 14 মার্চ 2022। আজকে আমরা চলে এসেছি হাজি ডেইরি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম ও অরণখোলা হাটের পাশে এই খামারটি অবস্থিত। তা আমার পিছনে দেখতে পাচ্ছেন অসংখ্য বকনা বাচ্চা রয়েছে। এখানে আজকে আসার পর দেখতে পারলাম মোহাম্মদ কাকা খুব সুন্দর সুন্দর জার্সি বকনা কালেকশন করেছে। তো আজকের পর্বে এই বকনাগুলোই দেখাবো, আর এগুলো কী দাম হলে এখান থেকে বিক্রি করবে সেসব বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমাদের সাথে থাকবেন। কাকা আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার তো নিয়মিত আমরা প্রোগ্রাম করতেছি প্রতি সপ্তাহে। আমার দর্শকরা অনেকেই আপনাকে চেনে, তারপর যারা নতুন দেখতেছে তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন শুরুতে। পরিচয় তো সবাই জানে, তারপরেও আমার নাম মোহাম্মদ মহব্বত আলী। আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের পাশে। আমার খামারের নাম হচ্ছে হাজি ডেইরি ফার্ম। আচ্ছা, এটা একটা বিক্রয় কেন্দ্র। এখান থেকে বকনা বাচ্চা, প্রেগনেন্ট বকনা, গাভী, মানে সব ধরনের গরু বিক্রয় করা হয়। আচ্ছা, এবারের পর্বে তো শুধু বকনা দেখাবেন নাকি? এই পর্বে শুধু বকনা দেখাবো, 10টা জার্সি দেখাবো, নতুন কালেকশনের 10টা জার্সি দেখাবো। একটা সিন্ধি, পাকিস্তানি সিন্ধি বাচ্চা আছে। আচ্ছা, আজকে বেশিরভাগই জার্সি বকনাগুলো রাখছেন? শুধু একটা সিন্ধি বকনা আছে। আচ্ছা, তো চলেন আমরা কথা বলবো না, গরুগুলো দর্শকদের এক এক করে দেখাই, আর এগুলোর বর্ণনা একটু জানান আমাদের দর্শকদের। চলেন ইনশাআল্লাহ। আচ্ছা, শুরুতে 1 নম্বরে মাশাআল্লাহ খুব সুন্দর একটা বকনা দেখতে পাচ্ছি আমরা কাকা। এটা কোন জাতের? এটা একটা জার্সি জাতের বকনা, এর সাথে ফিজিয়ানের একটু পার্সেন্ট থাকতে পারে। আচ্ছা, জার্সি আর ফ্রিজিয়ানের ক্রস। শঙ্কর। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জার্সি আর ফ্রিজিয়ানের ক্রস, শঙ্কর জাত বলা হয়। ঠিক আছে। বয়সটা কেমন হয়েছে এই বাচ্চাটার? এই 9 মাস, 9.5 মাস। 9 থেকে 9.5 মাসের মতো বয়স হয়েছে। সম্পূর্ণ সুস্থ সবল আছে। আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম রেখেছেন? এই বাচ্চাটা, এই 3টা বাচ্চা একসঙ্গে একটা লট হবে। আচ্ছা, 3টা বাচ্চা লট করেছেন? জি। আচ্ছা, সিঙ্গেলে কেমন দাম রাখছেন? সিঙ্গেলে নিলে সেটা আলোচনার মাধ্যমে বিক্রি হবে। আচ্ছা, তারপরে দ্বিতীয় নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটা জার্সি জাতের, অরিজিনাল হাইব্রিড জাতের একটা জার্সি। ঠিক আছে, এটা জার্সি বকনা। হ্যাঁ, এই যে বান 4টা 4 জায়গায় নেশা দেখছেন, একদম চাবুকের মতো শুরু হয়ে আসছে। এই কানে পশম আছে কত, দেখান কানগুলা, মাথা কত সুন্দর, ছোট মাথা গর্ত। আচ্ছা, এই বাচ্চাটার কেমন বয়স হবে এখন? এটা 8.5 মাস হবে। 8.5 মাসের মতো বয়স হবে। আচ্ছা, এটাও সম্পূর্ণ সুস্থ সবল আছে? একদম সুস্থ সবল। এই বাচ্চাটা কেমন দাম রেখেছেন? এটা 3টা বাচ্চা একসঙ্গে একটা রেট দেবো, এক রেটেই বেচা কিনা হবে। আচ্ছা, 3টা বাচ্চা লট করেছেন, 3টা একসঙ্গেই দাম বলবেন আপনি? হ্যাঁ। আচ্ছা, তারপর সিএলের 3 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি কাকা, একটা জার্সি জাতের বকনা। ঠিক আছে, জার্সি বকনা। হ্যাঁ, জার্সির মূলত কান মাথাগুলো এগুলা সুন্দর করে দেখানো লাগে। ঠিক আছে। আচ্ছা, এই যে চামচাগুলো একদম পাতলা। এই বাচ্চাটার কেমন বয়স হয়েছে? এটা 9 মাস থেকে 9.5 মাসের মধ্যে হবে। 9 থেকে 9.5 মাসের মধ্যে বয়স। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটারও কিন্তু 4টা বাটি রয়েছে। পালানের চামড়া খুব পাতলা। আচ্ছা, এই 3টার তো একটা লট করেছেন নাকি? 3টার একটা লট। আচ্ছা, এই 1 নম্বর থেকে 3 নম্বর পর্যন্ত কেমন দাম এই 3টার? 3টা বাচ্চা একই দাম পড়বে 41,000 টাকা পিস। 41,000 টাকা পিস? 41,000 টাকা পিস, 1,23,000। 1,23,000 টাকায় 3টা যদি একসঙ্গে কেউ নেয়? একসঙ্গে নিতে হবে। আচ্ছা, এর মাঝে কি দরদামের কোনো সুযোগ আছে, আলোচনা? সুযোগ নাই, একই দাম। একই দাম, 1,23,000 টাকা। 1,23,000 3টা বাচ্চা। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন 1,23,000 টাকা হলে কিন্তু আপনারা এই 3টা জার্সি বকনা এখান থেকে নিতে পারবেন। তারপরে ছেলে 4 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটা জার্সি মুন্ডি। এটা একটা জার্সি মুন্ডি? জি। আচ্ছা, এটা শিং হবে না? শিং হবে না। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জার্সি মুন্ডি। সুন্দর করে দেখান কান মাথা। এই বাচ্চাটার কেমন বয়স হয়েছে? এটার বয়স 9 মাস, 9.5 মাস হবে। 9 থেকে 9.5 মাসের মতো বয়স হবে। জি। সেটাও সম্পূর্ণ সুস্থ সবল আছে? একদম সুস্থ সবল, মানে দেখছেন না কি তেজ। আচ্ছা, এই বাচ্চাটা কেমন দাম রেখেছেন কাকা? এটা এখানে 3টা বাচ্চার একটা লট। 3টার একটা লট করেছেন? 3টার একটা লট। আচ্ছা, দেখেন পরেরটা দেখান। আচ্ছা, সিরিয়ালের 5 নম্বরে যে বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটা সিন্ধি বাচ্চা। এটা সিন্ধি বাচ্চা? হ্যাঁ, সিন্ধি বাচ্চা। আচ্ছা, এটার ওলান পালান দেখতে পাচ্ছেন দর্শক, খুবই ভালো। এই দেখেন মাথা টাতাগুলো
এটা মাশাআল্লাহ সুন্দর আছে। এই যে আচ্ছা, এটা কি সিন্ধি আর এই আপনার সিন্ধি বাচ্চা, ডাইরেক্ট সিন্ধি? সিন্ধি, হ্যাঁ। আচ্ছা, এইগুলোর দুধ কেমন আসে? দুধের রেকর্ড কেমন? মোটামুটি দুধ খারাপ আসে না, ভালোই আছে। ঠিক আছে। আচ্ছা, এই বাচ্চাটার কেমন বয়স হয়েছে? এইটারও বয়সে সেম বয়স, এই তিনটা বাচ্চারই 9 মাস 9.5 মাস বয়স। 9 থেকে 9.5 মাসের মতো বয়স হয়েছে। হ্যাঁ। আচ্ছা, তারপরে সিরিয়ালের 6 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটাও একটা আপনার হাইব্রিড জাতেরই গরু। এটাও একটা মুন্ডি বাচ্চা। এটাও মুন্ডি বকনা? হ্যাঁ, মুন্ডি। এটা সাইকেলের একটা জার্সি মুন্ডি। আচ্ছা, এটার উলান পালানটা একটু দেখাই দিই দর্শকদের। এই যে দেখছেন? আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটারও কিন্তু 4টা বাটি রয়েছে। আচ্ছা, এই তিনটার তো একটা লট করেছেন নাকি? হ্যাঁ, এই তিনটা বাচ্চা যদি কোনো ভাই একসঙ্গে নিতে চায়, হ্যাঁ, তাহলে সেই ক্ষেত্রে দাম 42,500 টাকা করে পিস। 42,500 টাকা করে পিস। পিস। আচ্ছা, এর মাঝে কি দরদামের কোনো সুযোগ আছে? সব একদম। একদম? সব একদম। কোনো দরদামের কোনো অপশন নেই? অপশন নাই। আচ্ছা দর্শক, পছন্দ হবে। দেখতে পাচ্ছেন এগুলো সব একদম 42,500 টাকা। দরদামের কিন্তু অপশন নেই, আপনারা চাইলে কিন্তু এগুলো কথা বলে নিতে পারবেন। জি। আচ্ছা, সিরিয়াল 7 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটা বিস্কিট কালারের জার্সি। বিস্কিট কালারের জার্সি। জি। বয়সটা কেমন হয়েছে এটার? এগুলারও বয়স আপনার 9 প্লাস হবে। 9 মাস প্লাস বয়স হবে। 4টা বাচ্চার একটা লট আছে, 4টা বাচ্চার 9 প্লাস হবে। আচ্ছা, 7 নম্বর বাচ্চাটার কেমন বয়স? 9 প্লাস। 9 প্লাস, এই সেমি 2-4 আচ্ছা, কম এই 4টার একটা লট করেছেন তাই তো? একটা লট। এটা একটা জার্সি বাচ্চা। আচ্ছা, সিরিয়ালের 8 নম্বরে যে বাচ্চাটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটা জার্সি বাচ্চা। এটাও একটা জার্সি বকনা? জি। আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে? সেম বয়সে একটু 19-20 হতে পারে। আচ্ছা, এটাও 8-9 মাসের মতো বয়স হবে। জি। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটাও 8-9 মাসের মতো বয়স হবে, একটা জার্সি বকনা। জি। আচ্ছা, সিরিয়ালের 9 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটা জার্সি জাতের বকনা। জার্সি জাতের একটা বকনা? হ্যাঁ, জার্সি আচ্ছা, জাতের। এটার বয়সটা কেমন হয়েছে? এই সেম বয়সে। আচ্ছা, এটা 2-10 দিন কম বেশি হতে পারে। এটাও সেম বয়সেই? হ্যাঁ, উলান পালানগুলো দেখান এই যে। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এটারও তলামালা কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো। ওই সিরিয়ালের 10 নম্বর বাচ্চাটাও আপনাদের দেখালাম। তারপরে সিরিয়ালের 11 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি কাকা, এটা কোন জাতের গরু? না, এটাও 10 নম্বরে। এটা 10 নম্বর না? 10 নম্বর, হ্যাঁ। আচ্ছা দর্শক, এটা হচ্ছে সিরিয়ালের 10 নম্বর গরু। জি। আচ্ছা, এই বাচ্চাটার কেমন বয়স হয়েছে? এটাও 9 মাস 9.5 মাস এরকম বয়স হবে। 9 থেকে 9.5 মাসের মতো বয়স হবে। কান মাথাগুলো দেখান। এটাও তো একটা জার্সি নাকি? এটাও একটা জার্সি। আচ্ছা, এই 4টা তো আমরা দর্শকদের দেখালাম, তো এই 4টার কেমন দাম রেখেছেন? এই 4টার দাম হচ্ছে সোজাসুজি 35,000 টাকা পিস। 35,000 টাকা পিস? জি। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে লটে নিতে হবে? লটে নিতে হবে। আর সিঙ্গেলের ক্ষেত্রে সেটা আলোচনার মাধ্যমে। সিঙ্গেলের নিতে চাইলে সেক্ষেত্রে দামের একটু কম বেশি হয়ে কম থাকবে। বেশি, মানে সিঙ্গেল একটু বেশি হয়, কম হয় না। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এই 4টা বাচ্চা 35,000 টাকা করে হলে আপনারা এখান থেকে নিতে পারবেন। আর মানে পছন্দ হবে সে বুকিং দিতে পারবে। আচ্ছা, তা আপনার দর দামের সুযোগ নাই, একদম কথাতে যার পছন্দ হবে সে যোগাযোগ করবে। আচ্ছা, তা আপনার গরুগুলো তো দেখালাম কাকা, আমার কোনো দর্শক যদি নিতে চায় কি ধরনের সুযোগ সুবিধা দিবেন আপনি এবারে? সুযোগ সুবিধা আগে যেমন ছিল এখনো তেমনই আছে। ঠিক আছে। আচ্ছা, মনে করেন যে এই বাচ্চাগুলা দেখালাম, যাতে মানে যদি কারোর পছন্দ হয় হ্যাঁ সে যোগাযোগ করবে। এখন অনেকেই তো বাচ্চা কিনতেছে, তো সেগুলোর সাথে একটু যাচাই বাছাই করে দেখুক যে বাচ্চার কেমন কি অবস্থা, সেই হিসাবে দাম বেশি বললাম না কম বললাম, দর্শকরাই যাচাই বাছাই করবে। আচ্ছা, দেখা যাচ্ছে কাকা একটা ভালো কোয়ালিটির জার্সি কিনতে গেলে 8-10 মাসের বাচ্চা কিনতে গেলে কিন্তু আপনার 60, 65, 70 এইরকম রেট যায় ভালো কোয়ালিটির কিনতে গেলে। সেই হিসাবে আমি যেমন কিনেছি তেমন রেট দিলাম। আমার হালকা কিছু প্রফিট রেখে আমি একদম বলে দিছি, যার পছন্দ হবে সে যোগাযোগ করবে। আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার। দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বার 01911158262। হ্যাঁ, এটা ইমো নাম্বার। হ্যাঁ। আর একটা আছে 01774451899। এই নাম্বার যোগাযোগ করলে পাবে? হ্যাঁ, এই দুইটা নাম্বারে খোলা থাকবে, দুইটা নাম্বারে যোগাযোগ করতে পারবে ইনশাআল্লাহ। ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।